নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন শো নিয়ে, নতুন চ্যালেঞ্জের সাথে। আর পানিশমেন্ট আছে, কিন্তু তার আগে খাবারগুলো বর্ণালীদি বলে দেবে। তো আজকে চ্যালেঞ্জ শোর যে মেনু আছে তাতে আছে ইয়েলো কালারের বাসন্তী পোলাও, সঙ্গে আছে আলুর দম, আর এখানে আছে মটরশুঁটির কচুরি, ওটা হচ্ছে নলেন গুড়ের পায়েস, এটা মালপুয়া, এটা জিলিপি। এই দুটো জিনিস কেনা দোকান থেকে, বাদ বাকি সব ঘরে বানানো। চিকেন আছে, ব্যাস। তো চলো শোটা স্টার্ট করছি। তো স্টার্ট করার আগে বলি, যদি তোমাদের আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, চ্যানেলের ভিডিওগুলো দেখার পর একটা করে লাইক করে দিও আর শেয়ার করে নিও। আরেকটা জিনিস বলে দিই, আজকে নিয়ম হচ্ছে এইগুলো মেন জিনিসগুলো খাওয়া, মানে হচ্ছে পোলাও, কচুরি, চিকেন, পায়েস, কচুরি, এটা শেষ করতে হবে। আলুর দম এক্সেসিভলি নেওয়া আছে। আর এইগুলো মানে দেখো, এইগুলো তো আর আনকাউন্টেবল অবজেক্ট নয়, তাই এগুলো আমরা একদম ইচ্ছার ওপর ছাড়ছি। হ্যাঁ, মানে ইচ্ছের ওপর ছাড়ছি, মানে হচ্ছে দুটো করে খেতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আর তার থেকে যদি কেউ বেশি খায় তো সে তো উইনারই হবে। সবগুলো শেষ করা হচ্ছে আজকে চ্যালেঞ্জ। তো চলো, অনেক খাবার নিয়েছি, দেখতেও খুব সুন্দর লাগছে। তো এবার স্টার্ট করা যাক চ্যালেঞ্জটা। আর তোমরা দেখতে থাকো পুরোটা। আজকে পানিশমেন্ট শোটা কিন্তু খুবই ইন্টারেস্টিং রাখা হয়েছে। তো সার্ভ করে নিচ্ছি আলুর দম। এই যে বর্ণালীদি করে দিচ্ছে, ভালোবেসে রান্না করেছে আর আমি ভালোবেসে খাবো। ভালোবেসে চ্যালেঞ্জটা করো। আমার তো থালাটা একটুখানি ভাতটা এদিকে সরিয়ে নিতে হবে। সরিয়ে দে। হ্যাঁ ঠিক আছে, যা থাকবে থাকবে, তারপর বাকিটা একটু নিবি তুই গ্রেভি। একটুখানি দিয়ে দে, একেবারে দিয়ে দেওয়াই ভালো না? আজকে আমরা স্যালাড নিইনি না। 1 2 3 অ্যান্ড গো। কচুরি নিয়ে নিয়েছি, মটরশুঁটির কচুরি। কি মোটা মোটা, কত টাইম লাগবে খেতে, তাই না? মুখে পুড়ে নিয়েছে। দারুণ হয়েছে, জাস্ট ফাটাফাটি লাগছে কম্বিনেশনটা। অনেকদিন পর আমরা কচুরি খাচ্ছি আমাদের শোতে। একটা জিলিপি খাবো। সেকেন্ড তো যে ভিডিওটা চলছে, জাস্ট ওয়াও কম্বিনেশন। ও তো কথাই বলছে না। মুখে ছিল তাই কথা বলতে পারছিলাম না। ফাটাফাটি রান্না হয়েছে। এই যে নতুন আলুর দম। এটা খেতে মানে আমার মিষ্টির মধ্যে সব থেকে যেটা ভালো লাগে হচ্ছে এটা জিলিপি। আমার সবই ভালো লাগে।
বসে পারছি না, মুখে খাবার। দু হাতে খাবার খাচ্ছি আমি আজকে। লাস্ট ওয়ান, একটু আলুর দম নেবো আমি। তো যে মায়ের খাবারটা দেখা যাচ্ছে তো, আমি আরেকটা মালপোয়া নিয়ে নিলাম, দেখ হয়ে গেল। আর খাওয়াটা ঠিক না। মালপোয়া নেবো, ট্রাই করে দেখি। পুরো ক্রিস্পি আর দারুণ বানান। রাইসা হাত দি, চিকেনটা নেব। আলুর দম যেটা আছে সেটা খেয়ে নিই। পোলাওটা জাস্ট টু গুড। ওই আছে আমি দেবো। হ্যাঁ, আমি আর আলুর দম খাবো না। আমি এদের চিকেনটা এদিকে নিয়ে নিলাম আমরা। সার্ভিং করে দে একটু, ওয়েট করছি। বড় বড় লেগ পিস, থাই সহ। ব্যাস, এবার আমি নিয়ে তারপর দিচ্ছি। নিয়ে নে। দারুণ দারুণ রান্না হয়েছে।
চিকেনটা খুব কিন্তু স্পাইসি হয়েছে, কি মুখ একদম ছেড়ে যাচ্ছে, ভালো হয়েছে। ঝাল লেগেছে। মালপুয়া খাচ্ছে জিলিপি না। আরেকটা জিলিপি নেবো, এত স্পাইসি খাওয়া যাচ্ছে না। পুরো থালাটা ফাঁকা অলমোস্ট। এত কিছু আছে। আমি পাবো পানিশমেন্ট ফর শিওর। আর তাড়াহুড়ো করে লাভ নেই। পায়েসের জন্য আলাদা বাটি নিয়ে এসেছি। মানে এবারে ডাহা ইয়ে হলাম। চিকেনটা তো খেয়ে নি। আমি হেরে গেছি যখন, আমি আর পায়েস খাবো না। খেয়েছিস কোথায়? এখনো তো শেষই হয়নি আমার। বুঝতে তো কি হলো ব্যাপারটা, কে জানো? তোর আজকে সবচেয়ে ভালো কোন রান্নাটা লেগেছে? পোলাও আর চিকেন। পায়েসটা এখন আমি খাইনি। আমার চিকেন। আমি কম্বিনেশনে বললাম, একটা জিনিস ভালো লাগে না আরেকটা জিনিসের জন্য আরেকটা জিনিসের টেস্টটা বাড়ে। পোলাও চিকেন বেস্ট ছিল। তো চলো শেষের মুখে। এই আলু খেতে পাচ্ছি না, আমার তো গোটাই পড়ে আছে। চিকেনের পর আর কেউ আলু খায় বলো? আজকে আমি বাজে ভাবে হেরে গেলাম, গাল ব্যথা চিবাতে পারছিলাম না। কেন বলতো? খুব শীত পড়েছে তো।
দাঁতগুলো জমে গেছে, বয়স হয়েছে। রীতিমতো কি পানিশমেন্ট দেবে? খুব ইজি, জানিস তো। লাফালাফি দিস না ভাই, এই চেহারা নিয়ে এত বড় পেয়েছি আমার পক্ষে সম্ভব না। আমি কারো চিন্তা বাড়াতে চাইনি, মানে ফ্ল্যাটের লোকের। কনক্রিট ঢালাই গো। হাঁপিয়ে গেছি সত্যি আজকে। অরুচি লাগেনি, কিন্তু পেটটা এখনো খালি আছে। মুরগির ঠ্যাং আমি পানিশমেন্ট করি, মুরগির ঠ্যাং তোমরা চিবাই। দেখতে থাকি। তোজোর ইংলিশ। You will watch it and I will do my punishment. You will watch it and I will do my punishment. কাছাকাছি গেছে। এই যে আলুটা রয়ে গেছে আলুর দমের। আমার নতুন আলু খেতে ভালো লাগে না। বল, কিছু বলার থাকলে বল। এবার হচ্ছে মা আজকে ওকে অনেক কথা শোনাবে, প্লাস আমার পানিশমেন্ট, ঠিক আছে? আবার বড় দিন খারাপের কথা বলিস না তুই। ওঠ হাত ধুই আয়। পায়েস দিবি না? খাবি? বলি খেতে পারবি না? রাইসটা খাচ্ছে না, পায়েসটা খাচ্ছে। দেখো, চলো আজকে কম্পিটিশন আমি জিতে গেছি। এই যে পায়েস। আমাকে একটু সার্ভ করবেন ম্যাডাম? ইয়েস, শিওর। এমন করছে যেন ও বানিয়ে রেখেছে। অল্প অল্প। তুমি তোমার ইচ্ছে মতন খাবে নাকি? ঠিক আছে, তুই এমনিতেও হেরেছিস, নে যা। না, আজকে তোর জন্য হচ্ছে পানিশমেন্টটা আনবো না, তোমরা খুব মজা পাবে। হুম। শেষ। আর খাবি? মনে হচ্ছে যেন আজকের ভিডিও আমি পায়েস খাওয়াচ্ছি। মুখের হাসিটা দেখেছো? মিষ্টি মুখ করে নিক, এবার তেতেও হয়ে যেতে পারে। না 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 না, খাওয়ানোর কোনো পানিশমেন্ট আসছে না। হয়েছে? খুব ইয়াম্মি হয়েছে গো, আর একটু নিয়ে আমি। আজকে ওঠা যাক। আসছি পানিশমেন্টের রাউন্ডে। তো চলে এসেছি পানিশমেন্টের রাউন্ডে, আর আজকে চলে এসেছি তোমাদের তোজো দাদাকে নিয়ে। তো এবার যে পানিশমেন্ট আমি ওকে দেবো একদমই ইউনিক, আর আমি আশা করি এরকম পানিশমেন্ট কেউ করেনি এখনো পর্যন্ত। তুমি এবার এটা পরে নেবে, ব্লাইন্ড ফোল্ডটাও পরে নেবে। ব্লাইন্ড ফোল্ডটা পরে নিচ্ছে, আমি আগেই ওকে পরিয়ে দিয়েছি, ভালো করে পরে নিক, ঠিক আছে? A to Z সাজানো আছে। এখান থেকে আমি একটা ওকে ওয়ার্ড দেবো এবার। তো এই স্পেলিংটা ও এখন সাজিয়ে তোমাদের দেখাবে, এইখানে চোখ বন্ধ করে সাজাবে। তো লেটস সি, অনেকটাই ডিফিকাল্ট চোখ বন্ধ করে বানানো। ওয়ার্ডটা তোকে লিখতে বলছি, একটু নিজের নামই দি। ফাল্গুনি তুই ওয়ার্ডটা বানিয়ে দেখা। ফাল্গুনি করবে ও, ঠিক আছে? কিছু বলবো না আমরা, হ্যাঁ? সব দিল খিচুড়ি করে, দিয়ে দিল খিচুড়ি। চুপ চুপ। তাড়াতাড়ি তাড়াতাড়ি, মনে হচ্ছে এক ঘুম ঘুমানো হয়ে যাবে। যা
ও তো সব খিচুড়ি করে নিচের দিকে টেনে নিয়েছে, আর খুঁজেই পাবে না। সব খিচুড়ি। এবার আমাদের গরম গরম খেতে দেবে, বল মা। দেখতে পাচ্ছিস নাকি রে? হ্যাঁ মানে এটা জি, আমি রিভিউ গুলো যে বেছে রেখেছিলাম আছে আছে। মা করতে পারবে। হে কি ফানি হচ্ছে না বন্ধুরা? ওরে বাবারে, ফানি হচ্ছে না, মাইক খুলে দিয়েছে, ফানি তো হবেই সবকিছু। আর নেই ভাই নেতা, তোরা কোথাও লুকিয়ে লুকিয়ে আসছিস, আমি চোরটাও করছিস তোরা, তুমি ভালো লাগে না। আমরা কিন্তু করিনি। মা কিন্তু ভালো করে করছে। এই তো হয়ে গেছে। তো দেখো কি সাজিয়েছে। এ এল জি ইউ এন। আরে এরকম ভাবে হয়, আমি বেঁচেছিলাম। নে তুই চোখটা খোল। পি ফাল্গুনি, আমি বেঁচেছিলাম সবার আগে। ফাল্গুপি। এন্ডা কই? এন্ডা কই? ও সরিয়ে রেখে দিয়েছে, দুধ দে। বন্ধুরা ছিলাম না আগে। আজকে পানিশমেন্টটা তোমাদের কেমন লাগলো বর্ণালী দি নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও, আর কতটা ইন্টারেস্টিং ছিল আজকের গেমটা সেটাও জানাবে। তো পেরে গেছে, ওর জন্য ক্ল্যাপ করে দিলাম, আর অন্য কোনো পানিশমেন্ট ওকে নিতে হবে না। তো আজকের জন্য এইটুকুনি, এবার বাকিটা বর্ণালী দি বলবে। মায়েঙ্কের কিছু বলার হলে বলে নে। এখানে আমি কি লিখবো? ওর কিছু বলার নেই, ও ডিস্টার্ব করতে এসেছিল, Disturb করা হয়ে গেছে। আমার কিছু বলার আছে, সেটা হচ্ছে যে আবার নতুন চ্যালেঞ্জ ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো যদি তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা দেখার পর তিনটে জিনিস তো করতেই হবে, সেটা হচ্ছে লাইক, শেয়ার অ্যান্ড অবশ্যই কমেন্ট করো। দেখো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করো, আর হ্যাঁ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো উইদাউট থিঙ্কিং টুয়াইস। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার চলে আসবে নতুন শো নিয়ে খুব তাড়াতাড়ি। দেখতে থাকো এফ অ্যান্ড বি ফুড শো। দিনের জন্য টাটা।